বন্ধুরা, কথায় আছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আর বসন্ত মানেই কিন্তু আমাদের মনে পড়ে যায় দূর পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ লাল মাটি আর সাথে আগুন ঝরানো ফুলের সেই দৃশ্য। হ্যাঁ, ঠিক ধরেছেন, পলাশ। আমার সামনে একটি গাছ রয়েছে। এই গাছটি আপনারা পাতা দেখে হয়তো চিনতে পেরেছেন, গাছটির নাম পলাশ। না, আজ বসন্ত নয়, কিন্তু এখন বর্ষা। এই বর্ষাতে আমরা কিভাবে এই পলাশ গাছকে টবে বা বাগানে লাগাবো সে সম্পর্কে আজকে কিন্তু আলোচনা